सुनो बेहुला सुना सुना ओ बेहुला बोले लो तुम्हारे रात्रे पो आते होबे लोहार बासो घरे স্বপ্ন দেখলাম তবে কি সত্যি আমার স্বামীকে কালিনী দংশন করে চলে গেল না উঠো উঠো স্বামী একটিবারে সারা দাও একটিবারে বেহুলা বলে ডাকো একটিবারে চক্ষু মেলে যাও যে নারীর স্বামী নাই মা রূপে কি কাজ করে রূপে কি কাজ করে বলো বলো বাবাজিরা যে নারীর স্বামী নেই সে কি রূপে কাজ করতে পারে কখনোই না কিছু এই দিনান্তের ক্রান্ত রবি যায় হস্ত চলে কত হাসি কত কান্না কত পাপ কত পুণ্য জমাট বেঁধেছে জীবনী ওগো ওগো জীবন সাথী করি জোর বিনতি এই হেমাতে মায়ার বন্ধন ছেড়ে চলে যায় যেন ওই গভীর জঙ্গলের পরপারে আমি যে রাজপুত্র দ্বার অতি পরিত্যাগ করে এসেছি এই গভীর অরণ্যে যেন কোনো মায়ার ছায়া না পায় এই জীবনী না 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 এখন আমি ধ্যানে মগ্ন এই কি নদীর জলেই দুইটি পক্ষী ভেসে যায় তারা কি কোন দুষ্টু দুরাচার এই নদীর জলে ছেড়ে দিয়েছে ওরে পক্ষীগণ বুঝতে পেরেছি তোমাদের খিদে লেগেছে এই গাছের ছায়ায় কিছুক্ষণ অপেক্ষা করো তোমাদের জন্য আমি খাবার নিয়ে এই যে পশু সকার পাখি সবকগুলি কি আনন্দের খেলা করছে এই সুবর্ণ সুযোগে তারাকে দংশন করতে হবে আর ওই পশু সকার হাতে আমাকে পূজা নিতে হবে তাই আমি ওই পশু সকার বাকি সবগুলোকে আমি করিলাম দংশন পক্ষীগণ তোমাদের জন্য আমি খাবার নিয়ে এসেছি কি সুন্দর এই কুঞ্জনে তপবন করে রাখিস আজ তোরা এত নীরব কেন এই দশা তোদের কি করেছে তবে কি তোরা খিদের জ্বালায় বিষ খেয়েছিস না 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 আমি ধ্যানে জেনে নিচ্ছি কি কোথায় সর্পদেবী পদ্মা আরে সন্মুখে বসকা বলো পদ্মা কিবা হে তোমার পক্ষীগণকে করেছো দংশন তুমি দেবী না তুমি রাক্ষসী আমাকে ক্ষমা করে দাও বসকা আমাকে ক্ষমা করে দাও ক্ষমা নেই রাক্ষসী তেমনি তো আমার নির্দোষ পক্ষীকে মেরেছে তেমনি তোকে এই নখারি আঘাতে টুকরো করে এই পশু সকারের হাত থেকে কেউ তোমাকে বাঁচাতে পারবে না পিতা এই পশু সকার হাত থেকে ঝগড়া পিতা এই পশু সকার হাত থেকে রক্ষা করো কোথায় পালিয়ে যাবি রাক্ষসী স্বর্গে মর্তে পাতালে তোকে আমি তন্ন করে খুঁজে বেড়াবো পিতা পিতা রক্ষা করো পিতা এই পশু সকার হাত থেকে পার্বতী সে কোথায় চলে গেল পার্বতী ছাড়া কৈলাস আমার একেবারে শূন্য হয়ে গেছে না আমি ধ্যানে জেনে নেব
পার্বতী কোথায় গেছে আমি ধ্যানে মগ্ন। পিতা পিতা রক্ষা করো, পিতা এই পশু সকার হাত থেকে রক্ষা করো। তোমাকে বাঁচাতে পারবে না। আমার এই অসময়ে ধ্যান ভঙ্গ করলে কে তুমি? না পিতা, বিনা অপরাধে পশু সখা আমাকে তাড়না করছে। না প্রভু, বিনা অপরাধে মোর পক্ষীগণকে মেরে ফেলেছে। বেশ, নীরবে তোমরা অপেক্ষা করো, আমি ধ্যান যোগে জেনে নেব তোমাদের মধ্যে কে অপরাধী। আমি ধ্যানে সমস্ত কিছু জানতে পারলাম পদ্মা, পাখিগুলো তোমাকে আঘাত করেনি। উষার কথা রক্ষার জন্য অনিরুদ্র তোমার লাঠির আঘাত করেছে। সেই অপরাধে আমি তোমায় অভিশাপ দিলাম। তুমি মর্তলোকে গিয়ে কোনোদিন তুমি চান ছাড়া তুমি পূজা পাবে না। আমার এই অভিশাপ তোমায় রইলো। তুমি খেয়াল করে রেখো, তোমাকে এই চাঁদ সদাগর পূজা না দিলে তুমি পৃথিবীতে তোমাকে কেউ দেবী বলে স্বীকার করবে না। আর তুমিও শোনো রাজা পশু সখা, তোমার জন্য পদ্মা আমার অসময়ে ধার ভাঙতে বাধ্য হয়েছে। এতএব আমিও তোমাকে অভিশাপ দিলাম, তুমিও ধনিক বণিক রূপে জন্মগ্রহণ করবে। তোমার নাম হবে চাঁদ সদাগর। এক লীলাময়ী অপূর্ব লীলা প্রচারের জন্য আমি তোমায় অভিশাপ দিলাম। পিতা পিতা পিতা, এই যে আমায় কঠিন অভিশাপ দিলে পিতা, এই যে আমায় কঠিন অভিশাপ দিলে, এই অভিশাপ ফিরে নাও পিতা, এই অভিশাপ ফিরে নাও পিতা। না না না, এই অভিশাপ ফিরিয়ে নেওয়া যাবে না। আমার এই অভিশাপ কোনোদিন খণ্ডন হবে না। তবে এই পূজার জন্য তোমাকে এই অপমান লাঞ্ছনা তোমায় সহ্য করতে হবে। তাই অপরাধের জন্য আমি তোমায় অভিশাপ দিলাম। আর আমি তোমার পূজার প্রচার আমি নিজ হস্তে করিয়ে দেব। তোমার পূজার প্রচার। পিতা পিতা, এই যে আমার কঠিন অভিশাপ দিলে পিতা, এই অভিশাপ ফিরে নাও। না না, এটা অভিশাপ নেই, এটা আশীর্বাদ। কিন্তু সে দেখো পোষকা, আমি এই জন্ম না, পরে জন্ম হলো স্বর্গে মরতে পাতালে তোমার হাতে আমি পূজা নিবই নিব। চাঁদ, তোমার হাতে আমি পূজা নিবই নিব। এই যে কঠিন অভিশাপ দিলে পিতা, এই অভিশাপ ফিরে নাও। না না না, অভিশাপ নয়, আশীর্বাদ। জন্ম নিব কটিকশ্বর বণিকের ঘরে, নাম হবে মোর চন্দ্রধর সদাগর। মরতে গিয়ে বুঝবো দেব দেবীরে, মনসা মনসা মনসার জন্য লাগে আছে ঘৃণা শুধু করে। ও আস্তে কইছ মণি মাতা, অগ্নি বাস কিষ্কতা, জয় জগৎকার মনে পক্ষী মা মনসা দেবী নমো নমো। দেবী এসো মা, এসো গো হৃদয় কামলে, মনে মতন বুঝব মাগো প্রেম সুজলে। বলি ও রানীমা, রানীমা গো, আরে বাবা কোথায় গেছে? এই যে একটু আগে কি সুন্দর সুর শোনা যাচ্ছিল, এখন বুঝি পুরা চুপচাপ রে বাপ। দাঁড়াও একটু ভিতর দিকে যে দেখে যায়। আরে বাবা, এখনই পায়ে লেগে গেছিল। বলি ও রানীমা, কি হচ্ছে সব? এই যে সিঁদুর টিকাতে কি আর একটা ঘর বাড়ি দেখা যাচ্ছে। দাঁড়াও একটু রাজা বাবাকে ডেকে দিতেই হবে। নেড়ায়ে বলিস না রে মায়ের পূজার কথা,
কথা বলিলে নেড়ায় খাবি আমার মাতা না না, সে আমাকে রাজা বাবাকে ডেকে দিতেই হবে, তোমার সর্বনাশ হয়ে যাবে। ঘরে আছো হে চম্পকেরি রাজা, ঘরে ঘরনি করে মনসার। কি হয়েছে রে নেড়াই, কিসের চিৎকার? একটু ভিতর দিকে যেয়ে দেখো মহারাজ। এ কি প্রিয়ে, তুমি কার পূজা করো? দেবী নদানবী, রাক্ষসী না পিচসী? না স্বামী, আমি মহাদেবের পূজা করছি। তাহলে আমার আরাধ্য দেবতাকে প্রণাম জানাই। এই কি সনকা, সত্যি করে বলো তুমি কার পূজা করো? দেবী নদানবী, রাক্ষসী না পিচসী? স্বামী, আমি শিব দেবতা মনসার পূজা করছি। নাগমাতা চাই ধরা এই পূজা, যে হস্তে বুঝি আমি দেব সুলপানি, যে হস্তে না বুঝি বেদি চাইনি মরি কানি, তবে দেখে যে কানি এই লাঠি মেরে তুলল। স্বামী, কোনদিন ভয় করে না, তবে দেখে যে কানি এই হেম তার লাঠিতে চূর্ণ বিচূর্ণ।
এই তো বেহুলা আমরা সেই লোহার বাসর ঘরে এসে গেছি। কি সুন্দর লোহার আচিল, লোহার পাঁচিল, স্ফটিক পথর দিয়ে নানা রকমের ফুল অঙ্কন করা আছে বেহুলা। এই নিরাপদ জায়গায় আমরা দুজনকে রাত্রি কাটাতে হবে বেহুলা। তাই শুনো বেহুলা, শোনা শোনা ও বেহুলা বলে তোমারে রাত্রে পোহাতে হবে লোহার বাস ঘরে। দুজনাতে বাস ঘরে সারা রাতি তুমি হবে কত বিখো আমি হব লতা পাতায় পাতায় জড়িয়ে ধরবো কইব মনের কথা। চলো তুমি হবে পান সুপারি আমি হব রাতি দুজনাতে বাস ঘরে কাটবো সারা রাতি। তুমি হবে কত বিখো আমি হব লতা লতায় পাতায় জড়িয়ে ধরবো কইব মনের কথা। তুমি হবে কত বিখো আমি হব লতা লতায় পাতায় জড়িয়ে ধরবো কইব মনের কথা। আমি হব তারা দুজনাতে বাস ঘরে হব দিশাহারা। তুমি হবে দিনের সূর্য আমি সূর্যমুখী দুজনাতে মিলে মিশে কাটবো সারা রাত। ইয়লা তুমি হবে পূর্ণিমার চাঁদ আমি হব তারা দুজনাতে বাস ঘরে হব দিশাহারা। তুমি হবে দিনের সূর্য আমি সূর্যমুখী দুজনাতে মিলে মিশে কাটবো সারা রাত। ইয়লা তুমি হবে পূর্ণিমা চাঁদ আমি হব তারা দুজনাতে বাস ঘরে হব দিশাহারা। তুমি হবে দিনের সূর্য আমি সূর্যমুখী দুজনাতে মিলে মিশে কাটবো সারা রাত। তুমি হবে পূর্ণিমা চাঁদ আমি হব তারা দুজনাতে বাস ঘরে হব দিশাহারা। তুমি হবে দিনের সূর্য আমি সূর্যমুখী দুজনাতে মিলে মিশে কাটবো সারা রাত। আচ্ছা বেহুলা, আমায় তো কোনোদিন ছেড়ে যাবে না। না গো আলতা রং যে নয় না তো জলে দূর যাব আলতা রং যে নয় না তো জলে দূর যাব এ জনমের মতো না তো তোমায় না ছাড়িব এ জনমের মতো না তো তোমায় না ছাড়িব।
চাপ রান্না, আমাকে ছেড়ে যাবে না তো? না বেহুলা, তোমায় আমি ছেড়ে যাব না। এই ফুলের মালা হয়ে বেহুলা, ফুলের মালা হয়ে বেহুলা, দোলবল তোর গোলে, চিরদিন ভাসিব বেহুলা তোমার জৈবনে, চিরদিন ভাসিব বেহুলা তোমার জৈবনে। ফুলের মালা হয়ে বেহুলা, ফুলের মালা হয়ে বেহুলা, তোর বলো তোর বলে, চিরদিন ভাসিব বেহুলা তোমার জৈবনে, চিরদিন ভাসিব বেহুলা। ফুলের মালা হয়ে বেহুলা, ফুলের মালা হয়ে বেহুলা, তোর বলো তোর বলে, চিরদিন ভাসিব বেহুলা তোমার জৈবনে, চিরদিন ভাসিব বেহুলা। কি কি আমায় আমায় কি যেন কাটে চলে গেছে। ও ও সেই কালিনী, কালিনী সেই কাটে আমায় চলে গেছে। আমি আমি এখন কি করি? আমার আমার হাতে যে কিছু নেই। ও এই তো আমার হাতে আছে সেই জাতি, জাতিতে তাকে আমি আঘাত করিলাম। উঠো উঠো বেহুলা, আমায় আমায় কালিনী কেটে চলে গেছে বেহুলা, আমায় কালিনী কেটে চলে গেছে। ওই যে উঠো উঠো বেহুলা, কত নিধিরা যায়, মরে খাইলো কালা সাপে, কি হবে উপায়। উঠো বেহুলা, সারদা। এই উঠো উঠো ও বেহুলা, কত নিধিরা যায়, মরে খাইলো কালা সাপে, কি হবে উপায়। সারা দাও বেহুলা, আমায় সারা দাও, আমায় সারা দাও। উঠো উঠো বেহুলা, আমায় সারা দাও বেহুলা, আমায় একটিবার সারা দাও। আমি আমি যে আর কিছুতে কিছুতে দাঁড়াতে পারছি না বেহুলা, আমি যে আর কিছুতে দাঁড়াতে পারছি না। ইন্দারো বিধি রে, এই তো কপিলে, বিয়ে রাতে বাস ঘরে, আমায় বলে লিলে। সারা বেহুলা, সারা তার বিধি রে, এই তো
আমি যে আর সোজা হয়ে দাঁড়াতে পারছি না বেহুলা, আমি যে আর সোজা হয়ে দাঁড়াতে পারছি না। নিধি রে, ওরে নিধি, এই তো করিলে বিয়ে রাতে বাসরেতে আমায় করে দিলে। সারা বেলা, সারা ধীরে ওরে ধীরে তো করিলে বিয়ে রাতে বাসরেতে আমায় করে দিলে। বিয়ে রাতে বাসরে আমায় করে দিলে। ওরে দিদি এই তো কিছুতে সাড়া দিচ্ছে না। পিতা, পিতা গোড়াই ছিলে লোহার বাসর ঘর পিতা, কিন্তু কিন্তু পিতা তোমার একমাত্র ছেলেকে তুমি বাঁচাতে পারলাম না পিতা, তোমার একমাত্র নখাইকে তুমি বাঁচাতে পারলাম না। ইয়ো গো কোথায় আছো, ও গো মাতা কোথায় আছো পিতা, কোথায় আছো মেরায় না দেখে যাও বসা। না না না, আমি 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 এসে একখানা বেহুল্লাকে পত্র লিখে সেই যাব সেই জম ঘরে। ওই যে তিলকে গাড়া ওরে সময় নয় করি তোরে, বেহুলাকে পত্র লিখে যাব জম ঘরে।
কুস্বপ্ন দেখলাম, তবে কি সত্যি আমার স্বামীকে কালিনী দংশন করে চলে গেল? না! উঠো উঠো স্বামী, একটিবার ছাড়া দাও, একটিবার বেহুলা বলে ডাকো, একটিবার চক্ষু মেলে যাও। উঠো উঠো প্রাণনাথ, বসো মোর পাশে, শয়নে স্বপ্নে দেখি ওই কালিনী আসে গো, ওই কালিনী তুমি কি করলে বা? আজ লোহার বছর করে আমার স্বামীকে কেড়ে নিলে বা? একটিবারে ছাড়া দাও, একটিবারে বেহুলা বলে ডাকো। ও